ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনাদেরকে ব্র্যান্ড বাজারের লাইভ প্রোগ্রামে স্বাগতম। আমরা আজকে দেখাবো জেনারেলের উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনার, রিমোট কন্ট্রোল, 100% মেড ইন থাইল্যান্ড। এবং শুক্রবার মানেই হচ্ছে বিশেষ দামে আপনি ব্র্যান্ড বাজার থেকে পণ্য কিনতে পারবেন। আমরা আজকে যে জেনারেল উইন্ডো এসিটি দেখাচ্ছি, এটির দাম নিচ্ছি মাত্র 48,500 টাকায়, এবং সাথে পাচ্ছেন আপনার ঢাকার মধ্যে ডেলিভারি ফিটিং একদম ফ্রি। ঢাকার বাইরে হলে আমরা শুধু ডেলিভারি করে দেব, কুরিয়ার সার্ভিস পর্যন্ত একদম ফ্রি অফ কস্টে। এবং যারা এসিটি এখনই কিনতে চাচ্ছেন তারা আমাদেরকে ফোন করতে পারেন 01619550030 নম্বরে। এখানে মডেল নাম্বারটি উল্লেখ করা রয়েছে জেনারেল এয়ার কন্ডিশনার AXGT18FHTA-B, এবং এখানে আরও পরিষ্কার লেখা রয়েছে মেড ইন থাইল্যান্ড এবং টেকনোলজি জাপান। 410 গ্যাসের এই এসিটি খুবই চমৎকার এবং সম্পূর্ণ স্বয়ংক্রিয় ও রিমোট কন্ট্রোল একটি এয়ার কন্ডিশনার। অনেকেরই ধারণা যে উইন্ডো এসি বোধহয় বেশি বিদ্যুৎ টানে, এই বিষয়টি একদমই ভুল। আসলে উইন্ডো এসি এখন স্প্লিট এসির মতোই কম বিদ্যুৎ টানবে। পাশাপাশি এই এসিটি অন্য যে কোনো এসির মতোই আপনার 3 স্টার এনার্জি সেভিং, এবং সেই রেটিংটাও পরিষ্কার এখানে উল্লেখ করা রয়েছে। এবং আপনি সেখানে লাল দেখুন, 5 স্টার হলে কিন্তু আপনার 5 স্টার উল্লেখ করা থাকতো। এটা 3 স্টার এনার্জি সেভিং, যা অন্যান্য এসির মতোই 3 স্টার এনার্জি সেভিং। তাই আপনি এখনই ব্র্যান্ড বাজার থেকে এসিগুলো কিনতে আমাদের শপে চলে আসতে পারেন। হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে, ডক্টর রাফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের 2য় তলাতে। আমরা এর আনবক্সিং করব এখনই। তবে আনবক্সিং শুরুতে আরও কিছু বিষয় আমরা বলে দিচ্ছি। যারা এই এসিটি ব্যবহার করতে আগেও ব্যবহার করেছেন, যাদের বাসায় এখনও উইন্ডো এসি আছে, তারা ভালো জানেন যে একটি উইন্ডো এসি স্প্লিট এসি থেকে কত কম আপনার প্যারামুক্ত একটি জিনিস, যেখানে নষ্ট হয় কম। 1-2 এসির সার্ভিস খুবই চমৎকার, কুলিং স্পিড স্প্লিট এসি থেকে প্রায় দ্বিগুণ। এবং আপনার রুমের সাইজ যদি 140 থেকে 200 স্কোয়ার ফিটের মধ্যে হয়, নিশ্চিন্তে ব্যবহার করবেন। টপ ফ্লোর হলেও আপনি 170-80 স্কোয়ার ফিটে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এবং এটি রিমোট কন্ট্রোল থাকাতে স্প্লিট এসির মতোই আপনাকে সুবিধা দিচ্ছে তাই আপনি এখনই এই চমৎকার এসিটি আপনার অফিস, বাসা বা কমার্শিয়াল স্পেস ও যে কোনো আপনার হাউজের জন্য আপনি এসিটি সহজে পছন্দ করতে পারেন। আপনার বাসায় যদি আপনার উইন্ডো এসি প্রভিশন করা না থাকে, তাহলে আপনি এখনই প্রভিশন করে রাখতে পারেন। এবং এর সাইজগুলো আমরা একটু দেখবো, একটু হাইট এবং লম্বায় কত আছে। এবং আরেকটি বিষয় আমরা আজকে বলবো, এর সাথে যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, ব্র্যান্ড বাজার আপনাকে এই হাই কোয়ালিটির জেনারেল এসিতে কি কি জিনিস দিচ্ছে। এর সাথে কিন্তু আপনি পাচ্ছেন 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 1 ইয়ার স্পেয়ার পার্টস এবং 1 ইয়ার ফ্রি আপনার হোম সার্ভিস পাবেন। এবং এই এসিটির লম্বায় কত আছে, হ্যাঁ আমরা একটু মেপে দেখাচ্ছি। কত? 26.5। মানে আপনি যদি 28 ইঞ্চি বা একটি বা কত 28 করলেই তো বোধহয় হবে না, 27 করলেই হবে। আপনি এইভাবে লেন্থে 27 ইঞ্চি করবেন, আর উচ্চতায়, হ্যাঁ 18 ইঞ্চি উচ্চতায় কিন্তু 18 ইঞ্চি। এদিক থেকে ধরেন না, সামনে থেকে ধরেন, দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি যদি উচ্চতার দিক থেকে যদি আপনি ধরেন, তাহলে আপনাকে 19 ইঞ্চি পরিমাণ, মানে এখানে 18 ইঞ্চি আছে, তো আপনি 19 ইঞ্চি করলেই হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার এসিটি চমৎকার। এমনি আমরা একটু এগুলো মেপে দেখানোর মূল কারণ হচ্ছে এখানে আপনার যদি দৈর্ঘ্যে এইভাবে 28 ইঞ্চি রয়েছে, তার মানে হচ্ছে কি আপনার এসিটির যে কম্প্রেসারের যে হয়েছে তা হচ্ছে রোটারি টাইপ কম্প্রেসার রয়েছে। 18,000 বিটিও তো পাচ্ছেনই, এবং গ্যাস হবে 410 গ্যাস, হাই স্পিড কুলিং পাবেন এখানে। এবং এর সাথে অটো মোড ফাংশন রয়েছে, এবং এসিটি স্বয়ংক্রিয় একটি যে কোনো স্প্লিট এসির সাথে আপনি কম্প্যারিজন করতে পারেন।
তবে স্প্লিট এসির থেকে কুলিং পাবেন খুবই দ্রুত, যার নিশ্চয়তা দিচ্ছি আমরা। পাশাপাশি আপনি বাজারে যে কারো কাছে যদি জেনারেলের উইন্ডো সম্বন্ধে জিজ্ঞেস করেন, চোখ বন্ধ করে বলবে ইটস এ বেস্ট এবং নাম্বার 1 আপনার এয়ার কন্ডিশনার সারা পৃথিবীতেই সমাদৃত। কারণ স্প্লিট এসি আমরা এখন প্রায় দেখি, এসিতে কিন্তু আমরা মাঝে মাঝে দেখি বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি করে, যেমন আপনার পাইপের লিক থাকে, পাশাপাশি একটা কিছুদিন যাওয়ার পরে এসিতে সমস্যা দেখা দেয়, এসি ওয়াশ করতে অনেক প্রবলেম, এবং যারা শিফট করেন তাদের জন্য তো বিরাট সমস্যা, বারবার এসি খোলানো লাগানো করতে করতে এসির পাইপই নষ্ট হয়ে যায়। তারা কিন্তু নিশ্চিন্তে এই আপনার উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনার এখনই পছন্দ করতে পারেন। এই এসিটির কেনার আরও একটি বড় কারণ হচ্ছে এর দাম কিন্তু সস্তা। যেখানে একটি জেনারেল 1.5 টন স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারের নন ইনভার্টার টাইপ এয়ার কন্ডিশনারের দাম প্রায় 98,800 টাকায়, ঠিক তার, এবং যেখানে আপনি মাত্র 2 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন, এখানে কিন্তু আপনি পাচ্ছেন 5 বছরের কম্প্রেসার। আপনার এইটার দাম মাত্র 48,500, স্প্লিটের দাম জেনারেল স্প্লিট নন ইনভার্টারের দাম 98,800। দুইটি এসির কুলিং কিন্তু একদমই ভিন্ন। স্প্লিট এসি আপনি সর্বোচ্চ 180 স্কোয়ার ফিটের ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনার এই উইন্ডো এসি কিন্তু আপনি সর্বোচ্চ 200 বা 210 স্কোয়ার ফিটেও ব্যবহার করলে কোনো সমস্যা হবে না। টপ ফ্লোর হলে এটি 180 স্কোয়ার ফিটে ব্যবহার করতে পারবেন। স্প্লিট টাইপ এসি সর্বোচ্চ 150 স্কোয়ার ফিটের উপরে যাওয়াই যাবে না, এবং আপনি টপ ফ্লোর হলে। এবং আরেকটি বিষয় মনে রাখবেন, দুইটি স্প্লিট টাইপ এসি এবং উইন্ডো টাইপ এসি দুইটি রিমোট কন্ট্রোল সিস্টেম, অটো মোড ফাংশন, এবং দুইটি এসি 3 স্টার এনার্জি সেভিং। তো আপনি পার্থক্য পাচ্ছেন না কোনো জায়গাতেই। অনেকেরই ভুল ধারণা আমরা ভেঙে দিতে চাই যে আপনার এসিটি উইন্ডো এসি বোধহয় বেশি বিদ্যুৎ বিল টানবে, এটি একদমই ভুল। এবং আরেকটি জিনিস আমরা সবসময় বলি, উইন্ডো এসি কেনার সবচেয়ে বড় কারণ এর দাম কম, 2 হাই স্পিড কুলিং, 3 নম্বর হচ্ছে এসির কোয়ালিটি চমৎকার, এসি নষ্ট কম হবে, সার্ভিসের রিকোয়ারমেন্ট থাকে কম, এবং এসিগুলো সাধারণ যে কোনো এসির থেকে উচ্চ মাত্রায় আপনার রুম অল্প সময়ে কুলিং করবে। যেখানে একটি স্প্লিট এসি 20 থেকে 25 মিনিটে আপনার রুম ঠান্ডা করে, সেখানে একটি উইন্ডো এসি 5 থেকে 10 মিনিট, সর্বোচ্চ 15 মিনিট সময় আপনার রুমকে চিলকুল করে দেবে। তাই এখনই এয়ার কন্ডিশনারটি ব্র্যান্ড বাজার থেকে কিনতে আমাদেরকে ফোন করতে পারেন 01619550030 নাম্বারে। আমরা একটু ব্যাক সাইড দেখব যে আসলে ব্যাক সাইডে কেমন এসি। আমরা সব সাইডই দেখলাম। হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু সেই আগের মতো করেই জেনারেলের লোগোটি দেওয়া রয়েছে। আপনি দেখতে পারেন জেনারেলের লোগোটি এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে। আপনি 100% অরিজিনাল পণ্যের যে নিশ্চয়তা তা কিন্তু আপনি পাচ্ছেন। এবং এর দাম আমি আবারও বলছি, দাম হবে 48,500, এবং এর সাথে ডেলিভারি ফিটিং একদমই ফ্রি ঢাকার মধ্যে। এবং এর সাথে পাচ্ছেন 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 1 ইয়ার স্পেয়ার পার্টস এবং 1 ইয়ার ফ্রি হোম সার্ভিস। এবং ঢাকার বাইরে হলে আমরা শুধু ডেলিভারি করব ফ্রি অফ কস্টে, এবং একদম ফ্রিতে কুরিয়ার সার্ভিস পর্যন্ত আপনি ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে এসিটি কিনতে পারবেন। তাই দেরি না করে এখনই ব্র্যান্ড বাজারে ফোন করুন 01619550030 নাম্বারে, অথবা ব্র্যান্ড বাজারে যে ওয়েবসাইট রয়েছে brandbazaarbd.com, এই ওয়েবসাইটে বাই নাও অপশনে ক্লিক করে এখনই অর্ডারটি আপনি আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। এবং আমাদের শপে এসে দেখে নিতে চাইলে আমাদের শপে চলে আসুন, হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে ডক্টর রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের 2য় তলাতে। আমাদের কাছে এই উইন্ডো এসি ছাড়াও স্প্লিট টাইপের এসি কিনতে পারেন। আপনার ইনভার্টার এসি রয়েছে, গ্রি ব্র্যান্ডের 3টি মডেল পাবেন, এবং আপনার 1 টন, 1.5 টন, 2 টন, 2.5 টন, 3 টন, 4 টন, 5 টন পর্যন্ত মিডিয়া ব্র্যান্ডের আপনার ইনভার্টার, নন ইনভার্টার এলিট পাবেন। তার সাথে পাবেন আপনার শাওমির ভিউমি এসি পাবেন, হিটাচি ইনভার্টার ও নন ইনভার্টার এসি পাবেন, শার্পের ইনভার্টার এসি, এবং ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড গ্লোব এয়ার ব্র্যান্ডের 1 টন, 1.5 টন, 2 টন ইনভার্টার এসি ও নন ইনভার্টার এসি পাবেন, জেনারেলের ইনভার্টার ও নন ইনভার্টার এসি,
এবং ওয়ার্ল্ডের সবচেয়ে চমৎকার জিনিস যা বর্তমানে বাজারে আলোড়ন সৃষ্টি করেছে, সেই পোর্টেবল এয়ার কন্ডিশনার পাবেন 1 টন আপনার গ্রি ব্র্যান্ডের ও গ্লোব এয়ার ব্র্যান্ডের। এছাড়াও আমাদের কাছে গ্রি ব্র্যান্ডের কিন্তু আপনি কুলারগুলোও পাবেন। তাই আপনি এই চমৎকার এয়ার কন্ডিশনারগুলো থেকে আপনার পছন্দের এয়ার কন্ডিশনার কিনতে আর দেরি না করে ব্র্যান্ড বাজারে ফোন করুন 01619550030 নাম্বারে, ঘরে বসে কিনতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।